পদ্মা সেতুর উদ্বোধনে উৎসবের নামে কোটি কোটি টাকা খরচ করছে সরকার, অথচ বানভাসী মানুষ সাহায্যের অভিযোগ করেছেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই অভিযোগ করেছেন। দুপুরে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। এ সময় রিজভী বলেন, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বরাদ্দের টাকা হিসেব করলে জন প্রতি 1.5 টাকা করে পড়ে। পদ্মা সেতু নিয়ে উৎসব বন্ধ করে অবিলম্বে এসব অঞ্চলে ত্রাণ পাঠানোর দাবি জানান রিজভী। তাদের মনের মতো পরিসংখ্যান আমরা সেটাই। বন্যায় ভাসছে দেশ আর সরকার প্রধান ভাসছে আনন্দে। পদ্মা সেতু উদ্বোধন উৎসবের নামে শত শত কোটি টাকা উড়ানো হচ্ছে, অথচ সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও উত্তরাঞ্চল সহ বন্যা উপদ্রুত এলাকাসমূহে প্রায় কোটি পানিবন্দী মানুষের সাহায্যের জন্য সরকারি বরাদ্দ একেবারেই অপ্রতুল। দাবি, পদ্মা সেতু নিয়ে উৎসব বন্ধ করুন।